হাই কোয়ালিটির কিছু সোলার ফ্ল্যাট লাইট রয়েছে আমাদের কাছে। বিভিন্ন কোয়ালিটি রয়েছে, 20 ওয়াট, 40 ওয়াট, 60 ওয়াট, 80 ওয়াট এবং 100 ওয়াটের সোলার ফ্ল্যাট লাইট রয়েছে। এই লাইটগুলো ব্যবহার অত্যন্ত সহজ, কারণ এই লাইটগুলো যখনই আপনি কোথাও সেট করবেন সেখানে কোনো রকমের কারেন্টের লাইন লাগবে না, কোনো রকমের ব্যাটারির সংযোগ দিতে হবে না, কারণ প্রত্যেকটা লাইটের সাথে কিন্তু সোলার প্যানেল দেওয়াই আছে। দিনের বেলা লাইটগুলো অফ হয়ে থাকবে এবং রাতের বেলা অটোমেটিক জ্বলে উঠবে। আপনাকে হাতে ধরে ধরে টিপাটিপি করে সকাল সন্ধ্যা অন অফ করতে হবে না। লাইটগুলো এখন অটো মোডে রয়েছে, যেহেতু দিনের আলো প্যানেলের উপর পড়েছে সেহেতু নিজে থেকে লাইটগুলি অফ হয়ে রয়েছে। যখন সন্ধ্যা নামবে অর্থাৎ অন্ধকার পড়বে এই প্যানেলের উপরে, তখন কিন্তু লাইটগুলি অটোমেটিক জ্বলে উঠবে। যদি আমরা ঘরের লাইটটা অফ করে দিই, লাইটগুলি কিন্তু নিজের থেকে জ্বলে উঠলো, অর্থাৎ ও ভেবেছে যে এখন সন্ধ্যা হয়ে গেছে, নিজের থেকে জ্বলে উঠলো। আর আলোটা একটু খেয়াল করুন, যদি আমি পুরো ঘরটা দেখাই, আমার ক্যামেরার ফোকাসটা এই মুহূর্তে লাইটের উপরে রয়েছে, যদি একটু সরিয়ে আনি, দেখুন ঝকঝকে সাদা সুন্দর আলো, রুমের প্রত্যেকটা ইঞ্চি কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এই লাইটগুলো আপনি রিমোট থেকে কিন্তু টোটাল কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ অন অফ করার পাশাপাশি আপনি অটো মোডে দিয়ে রাখতে পারেন।